কেমন আছেন সবাই? আজকে আমরা কথা বলবো বাংলাদেশ ভূখণ্ডের ভূমিকম্পের ইতিহাস সম্পর্কে। অর্থাৎ এই ভূখণ্ড এখন পর্যন্ত কি বড় বড় ভূমিকম্পের সম্মুখীন হয়েছে। বাংলাদেশে প্রথম বড় ভূমিকম্প আঘাত হানে 1948 সালে। এই ভূমিকম্পের ফলে বর্তমানে সিলেট ও চট্টগ্রামের বিভিন্ন স্থানে মাটি দ্বিখণ্ডিত হয়ে ফেটে যায় এবং সেই ফাটল থেকে দুর্গন্ধযুক্ত কাদা ও পানি বের হয়ে আসে। তবে এই ভূমিকম্পের ফলে কোনো হতাহতের খবর লিপিবদ্ধ হয়নি। পরবর্তী শতকে 1642 সালে সিলেটে আরেকটি বড় ভূমিকম্প দেখা দেয়। তবে সে ভূমিকম্পে বিভিন্ন দালান কোঠা ক্ষতিগ্রস্ত হলেও সেবারও কোনো হতাহতের খবর লিপিবদ্ধ হয়নি। বাংলাদেশের ইতিহাসে লিপিবদ্ধ হওয়ার সবচাইতে বড় ভূমিকম্পটি সংঘটিত হয় 1762 সালের এপ্রিল মাসে। এই ভূমিকম্পের ফলে চট্টগ্রাম জেলার বিভিন্ন স্থানে মাটি দ্বিখণ্ডিত হয়ে প্রচুর পরিমাণে কাদা ও পানি বেরিয়ে আসে। এছাড়াও বাকরচনক নামক একটি জায়গার প্রায় 200 মানুষ তাদের গৃহপালিত পশুপ্রাণী সহ সমুদ্রগর্ভে নিমজ্জিত হওয়ার খবর শোনা যায়। ভূমিকম্পে পরবর্তী সময়ে ভূখণ্ডের বিভিন্ন স্থানে মাটি দেবে গিয়ে অতল গহ্বর এমনকি অনেক গ্রাম ভেসে যাওয়ার খবর শোনা যায়। কথিত আছে সীতাকুণ্ডের পাহাড়ে সেই ভূমিকম্পের ফলে দুটি আগ্নেয়গিরির সৃষ্টি হয়েছিল, যদিও পরবর্তীতে সেই স্থানগুলোকে আর শনাক্ত করা সম্ভব হয়নি। চট্টগ্রামের বর্তমানের বাহাটছড়া নামক জায়গাটিকেই পূর্বের সেই বাকরচনক নামক স্থান হিসেবে অনুমান করা হয়। সেই ভূমিকম্পের প্রভাব ঢাকা জেলাতেও পড়েছিল, যার ফলে ঢাকা জেলার বিভিন্ন জলাশয়ের পানি অনেক বেশি পরিমাণে উচ্চতা বেড়ে গিয়েছিল। এমনকি প্রচুর ঢেউয়ের কারণে পানি নেমে যাওয়ার পরবর্তীতে প্রচুর জলাশয়ের মৃত মাছকে শনাক্ত করা হয়। ভূপৃষ্ঠের প্রবল আলোড়নের পাশাপাশি ভূগর্ভস্থ শব্দ ছড়িয়ে পড়েছিল পুরো এলাকায়। অসংখ্য বাড়িঘর ভেঙে পড়ে, প্রাণ হারিয়েছিল প্রায় 500-রও বেশি মানুষ। এছাড়াও 1775 ও 1812 সালে দুটি শক্তিশালী ভূমিকম্প এই অঞ্চলে হলেও কোনো ধরনের হতাহতের খবর সে সময় লিপিবদ্ধ হয়নি। 1885 সালে মানিকগঞ্জ আঘাত হানা 7 মাত্রার ভূমিকম্পটি বেঙ্গল আর্থকোয়েক নামে পরিচিত। এই ভূমিকম্পে সম্ভাব্য উপকেন্দ্র ছিল ঢাকার 170 কিলোমিটার দূরবর্তী সাটুরিয়ার কোদালিয়ায়। এই ভূমিকম্পের তীব্রতা এত বেশি ছিল যে ভারতের বিহার, সিকিম, মণিপুর এমনকি মিয়ানমারেও এর কম্পন অনুভূত হয়েছিল। এছাড়াও ঢাকা, ময়মনসিংহ, সিরাজগঞ্জ, পাবনা ও শেরপুরে প্রচুর পরিমাণে দালান কোঠা ক্ষতিগ্রস্ত হলেও এই ভূমিকম্পের ফলে হতাহতের সঠিক সংখ্যা জানা যায়নি। 1897 সালের 12 জুন দ্য গ্রেট ইন্ডিয়ান আর্থকোয়েক নামক একটি ভূমিকম্প আঘাত হানে, যার রিক্টার স্কেলে মাত্রা ধারণা করা হয় 8। এই ভূমিকম্পের ফলে অ্যান্ড্রু ইয়ন অ্যান্ড কোং এর পাটের ব্যাগের কারখানা সম্পূর্ণ ধূলিসাৎ হয়ে যায়। এমনকি পরবর্তীতে এই কোম্পানিটিকে ব্যবসাও গুটিয়ে ফেলতে হয়। আপনার কোর্ট হাউস সহ বিভিন্ন ইটের স্থাপনাও ক্ষতিগ্রস্ত হয়। এমনকি সে অঞ্চলে বিভিন্ন কুয়া পরিপূর্ণ হয়ে যায় ভূগর্ভস্থ থেকে উঠে আসা পলিমাটি আর বালিতে। 1897 সালের এই ভূমিকম্পটি পূর্বে দক্ষিণ লুসাই পর্বতমালা থেকে শুরু করে পশ্চিমে শাহবাগ পর্যন্ত সমগ্র বাংলা জুড়ে অনুভূত হয়। ভূমিকম্পটির স্থায়িত্বকাল ছিল 6 সেকেন্ড থেকে শুরু করে বিভিন্ন স্থানে 5 থেকে 6 মিনিট পর্যন্ত। এটি সবচেয়ে বেশি সময় ধরে অনুভূত হয়েছিল চট্টগ্রাম অঞ্চলে। ভূমিকম্পে ক্ষতিগ্রস্ত সে সময় সরকারি দালান কোঠাগুলো মেরামতের জন্য ব্যয় হয়েছিল প্রায় 1.5 লাখ রুপি। এই ভূমিকম্পের ফলে শুধুমাত্র সিলেট জেলাতেই মৃতের সংখ্যা ছিল 545 জন। এই ভূমিকম্পের ফলে শুধুমাত্র অর্থ সম্পত্তির ক্ষতিই হয়েছিল প্রায় 50 লাখ টাকা। 1918 সালে 7.6 মাত্রার একটি ভূমিকম্প হয়েছিল শ্রীমঙ্গলে, যা শ্রীমঙ্গল ভূমিকম্প নামেই পরিচিত। এই ভূমিকম্পের ফলে সেই অঞ্চল জুড়ে অনেক দালান কোঠা ও ঘরবাড়ি ক্ষতিগ্রস্ত হয়েছিল। 1950 সালের 15 আগস্ট আঘাত হানে আসাম ভূমিকম্প। 20 শতাব্দীর সবচাইতে ভয়ানক ভূমিকম্পের মধ্যে একটি হলো এটি, যা 8.7 মাত্রার। বাংলাদেশের নানান অঞ্চলে এটি অনুভূত হলেও তেমন কোনো ক্ষয়ক্ষতি হয়নি। 1997 সালের 22 নভেম্বর চট্টগ্রামে 6 মাত্রার একটি ভূমিকম্প ঘটে, যার ফলে চট্টগ্রামের বিভিন্ন দালান কোঠাতে ফাটল ধরে। তবে তেমন কোনো ক্ষয়ক্ষতির খবর সেবারও পাওয়া যায়নি। 20 শতকে বাংলাদেশে আঘাত হানার শেষ উল্লেখযোগ্য ভূমিকম্পটি ছিল মহেশখালীতে। 1999 সালের জুলাই মাসে আঘাত হানা এই ভূমিকম্পটির কেন্দ্র ছিল এই দ্বীপেই। 5.2 মাত্রার এই ভূমিকম্পে দ্বীপটি অনেক বাড়িঘরই ক্ষতিগ্রস্ত হয়েছিল। সম্প্রতি বাংলাদেশে বিগত 3 মাসে অনেকগুলো ছোট ছোট ভূমিকম্পের কম্পন অনুভূত হয়েছে। এই কম্পনগুলোর ভবিষ্যৎ কি এবং বাংলাদেশে কোনো বড় ভূমিকম্পের সম্মুখীন হতে যাচ্ছে কিনা এ নিয়ে বিশেষজ্ঞরা কী বলছেন তা নিয়ে দ্রুতই
আরেকটি ভিডিও আসতে চলেছে ডটস অফ থটে। সে পর্যন্ত ভালো থাকবেন সবাই। ধন্যবাদ।